বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, তবে আজকের কথাগুলো যদি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনেন, স্কিপ না করে, তাহলে আমার মনে হয় আমার মতো আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি আজকে যাদের সর্দি কাশি গলা ব্যথা মাথা ব্যথা বা ওজন বাড়তি ওজনের সমস্যা আছেন তাদের জন্য একটা টিপস দিচ্ছি। সেটা হলো, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে, এখানে আমি লেবু নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, কালো জিরা, গোলমরিচ আর লবণ। তো এখন এগুলো দিয়ে করতে হবে, সব কিছু মিলিয়ে বেশি করে পানিতে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর পানিটা আপনারা কিছুটা ফ্লাক্সে নিয়ে নেবেন খাওয়ার জন্য, আর বাকিগুলো দিয়ে স্টিম করতে থাকবেন দিনে 5 থেকে 6 বার। আমার বাসায় কিন্তু সবসময় সকালে আমি বেশি করে এই পানীয়টা তৈরি করি, করার পরে অর্ধেকটা আমি ফ্লাক্সে রেখে দিই এবং সারাদিন আমরা এই পানিটা খেতে থাকি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ছিল প্রচণ্ড মাথা ব্যথা, পাগলা টাইপের মাথা ব্যথা যাকে বলে। তো মাথা ব্যথা হলে প্রথমে আমার চোখের সামনে ভেসে উঠতো আমার মেডিসিন বক্স। দৌড়ে গিয়ে আমি সেই মেডিসিন খাওয়া শুরু করতাম, সাবোজিটার নিতাম। কিন্তু আল্লাহর রহমতে যখন থেকে আমি এই পানীয়টা খাচ্ছি, এখন কিন্তু মাথা ব্যথাটা সেই আগের মতো নেই। আমি বলবো না যে একদমই চলে গিয়েছে, বাট আগের মতো নেই। যখনই আমার মাথা ব্যথাটা শুরু হয়, তখন প্রথমেই আমার কিন্তু ওষুধের পরিবর্তে এই পানীয়টার কথা মনে হয়, আমার দৌড়ে গিয়ে আমি 1 গ্লাস খেয়ে ফেলি। তো মাথা ব্যথা আমার চলে যায়। আর গলা ব্যথা কাশি হলে কিন্তু আমরা খাই, যেহেতু আমরা প্রতিদিনে খাচ্ছি, আল্লাহর রহমতে কিন্তু আমাদের সেই গলা ব্যথা কাশিটা নেই। আমি মনে করি আপনারা যদি এভাবে বানিয়ে খান, আপনাদের সেই গলা ব্যথা কাশি আর মাথা ব্যথার সমস্যা চলে যাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমার কিন্তু অনেকটাই ওজন কমে গেছে, অনেক অনেক কমেছে। তো আমি লেবুটা খাচ্ছি ঘুম থেকে উঠে, লেবু পানি, তো আমার ওজনটা কমে গেছে। আমার কাছে নিজেকে অনেক ঝরঝরে ফুরফুরা মনে হচ্ছে। তো চলুন আমি এটা কিভাবে বানাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি বেশি করে পানি নিয়েছি, দেখতে পাচ্ছেন। লেবুটাও দিয়ে দিলাম। যে রসুনগুলো আমি কুচিয়ে নিয়েছি ওগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছে আদা কুচি, গোলমরিচ, কালো জিরা, আর দিব স্বাদ মতো লবণ। লবণ কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি খেতে পারবেন না। যতটুকু মনে হয় যে আপনি খেতে পাচ্ছেন অতটুকু পরিমাণ দিলেই হবে। আর হ্যাঁ, যদি আপনাদের কাছে খুব ভালো খাঁটি সরিষার তেল থাকে সেটাও অ্যাড করতে পারবেন। তো এখন সব কিছু মিলিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি এগুলো। সব কিছু দিয়ে আমি পানিটা ফুটিয়ে নিচ্ছি। আমরা যে যে ধর্মের আছে না কেন, সকালে ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু এই পানিটা 1 কাপ বা 1 গ্লাস খেয়ে যার যার ধর্ম পালন করে আমরা যদি একটু খোলা মাঠে বা ছাদে যার যেমন সুবিধা গিয়ে হাঁটাহাঁটি করি বা একটু এক্সারসাইজ করি, সূর্যের আলো লাগাই, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, সারাদিন আপনার মনটা অনেক ভালো যাবে। তো এটা হচ্ছে আমার আজকের পানীয়, এটা দিয়ে আমার আজকে সারাদিন হয়ে যাবে। এখান থেকে আমি অর্ধেক ফ্লাক্সে নিব আর অর্ধেক দিয়ে আমি স্টিম করব। গলা ব্যথা বা কাশি আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, 2 থেকে 3 দিনের মধ্যে এটা চলে যায়, খুবই আরাম পাবেন। যখনই আপনি পানিটা পান করবেন অনেক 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 ভালো লাগবে। ওয়েট কমানোর ক্ষেত্রে এই পানিটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, আমি আগে বলেছি, আমি এটা সুফল পেয়েছি। এই পানিটা কিন্তু আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিব। তো আমার জাদুর পানিটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু ঘুম থেকে উঠে প্রথমে কাজটা করেছি, এখন আমি এখান থেকে খেয়ে নিব, মানে আমার পরিবারের সদস্যরা খেয়ে নেবে। আর তারপর আমি ফ্লাক্সে রেখে দিব, আর অর্ধেক আমি স্টিম করব। আমি দেখিয়ে দিব কীভাবে স্টিমটা নিতে হয়। তো আমি অর্ধেকটা ফ্লাক্সে নিয়েছি আর অর্ধেক দিয়ে আমি স্টিম নিব। স্টিম নেওয়ার জন্য আপনাদের পছন্দ মতো যে কোনো একটা জায়গায় রেখে স্টিমটা নেবেন। এমন একটা টাওয়েল বা মোটা কাপড় দিয়ে কিন্তু সম্পূর্ণ মাথাটা ঢেকে নিতে হবে। তো আমি মাথাটা ঢেকে নিলাম, হাতটা সহ। আমি পুরো টাওয়ালটা দিয়ে আমি ডেকচিটা কাভার করে নিচ্ছি আর স্টিম নিব। মুখটা একদম সামনে গিয়ে অনেক বড় একটা হাঁ করব, যাতে আমি স্টিমটা পুরো মুখের ভিতর ঢুকে যায়। নিঃশ্বাসটা বন্ধ রেখে তারপর নিঃশ্বাসটা আমি ছেড়ে দিব। এভাবে একবার নিলাম, আবার নিব। বড় হাঁ করতে হবে যাতে সম্পূর্ণ স্টিমটা আপনি টেনে নিতে পারেন।
নিঃশ্বাসটা ছেড়ে দিলাম। এভাবে করে আপনারা যদি দিনে 5 থেকে 6 বার করেন এবং সাথে সাথে গরম পানিটাও পান করেন, তাহলে আপনার গলা ব্যথা, শুকনো কাশি, মাথা ব্যথা তো যাবেই, সাথে আপনার ওয়েটটাও কমে যাবে। ইনশাল্লাহ ট্রাই করে দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই তো উপকার পাবেনই, আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শরীরে যদি কোনো ব্যথা থাকে, তার জন্য শরীরের ব্যথা যেমন হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা বা হাতের ব্যথা, যে কোনো ব্যথার জন্য আপনারা দিনে কয়েকবার হলুদ চাটা পান করুন, ইনশাআল্লাহ ব্যথাটা চলে যাবে। আর হলুদ চায়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়াই আছে, চাইলে দেখে নিতে পারবেন। ওষুধ নয়, নির্ভর করি প্রাকৃতিক জিনিসের উপর। তো আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারবে। সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।